সন্ধেবেলা হালকা একটু খিদে পেয়েছিল, তাই ভাবলাম কি বানানো যায়। হঠাৎ মনে পড়লো ঘরে তো ভুট্টা আছে, সেটা দিয়েই পপকর্ন বানিয়ে ফেলি। পপকর্ন বানানো কি এমন কাজ, পপকর্ন তো সবাই বানাতে পারে। তবে আমার টিপস হলো পপকর্নগুলো ফুটে ওঠার পরে অল্প একটু বাটার যদি তুমি ওপর থেকে দিয়ে দাও, তাহলে ওর আলাদাই একটা স্মেল বেরোবে। পপকর্ন বানানোও কমপ্লিট আর আমাদের খাওয়াও কমপ্লিট। এখন আমি চলে এসেছি ড্রয়িং করতে। আমার প্রিয় বন্ধু, তোমরা ভাবছো আমি আর্ট অ্যান্ড ক্রাফটের চ্যানেলে কুকিং কেন দেখাচ্ছি। আসলে বন্ধুরা, বিভিন্ন কাজের কারণে আর বিভিন্ন অসুবিধা থাকার কারণে আমি ঠিকভাবে ক্রাফটিংয়ের কাজ করে উঠতে পারছি না। তাই আমি ভাবলাম যে এখন থেকে আমার এই ক্রাফটিংয়ের চ্যানেলে ক্রাফটের কাজের ভিডিওর সাথে সাথে আমি কুকিং বা অন্য সব রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই যদি তোমরা ভালোভাবে ঠিকভাবে রেসপন্স দাও, তাহলে আমি সব রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমার চ্যানেলের নাম আমি এখনও চেঞ্জ করিনি, তবে আমি খুব শিগগিরই আমার চ্যানেলের নাম চেঞ্জ করে ফেলবো।